আসসালামু আলাইকুম। এই ওয়েদারে কম বেশি সবার ঠান্ডা জ্বর গলা ব্যথা হয়ে থাকে, আর সামান্য ঠান্ডা জ্বরেই মনে এখন নানা রকম ভয় ভীতি হতে থাকে। ভয় না করে ঘরে থাকা উপকরণ দিয়ে নিজের যত্ন ও পরিবারের যত্নটা নিজেই নিতে পারবেন সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তাই ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কী করে জ্বর ঠান্ডা কাশি দূর করবেন তার একটি রেসিপি দিব, যেটা পরিবারের ছোট বড় সবাই খেতে পারবে। চলেন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আজ একটি হট ড্রিঙ্কস তৈরি করব, আর হট ড্রিঙ্কসটার জন্য আমার লাগছে লবণ, লং, আদা স্লাইস করে কেটে নিয়েছি, লাগছে গোলমরিচের গুঁড়ো, ফ্রেশ গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি এখানে সাদা এলাচ, দারচিনি, রসুন পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, লেবুর রস আর হলুদ। হলুদটা ফ্রেশ হলুদও ব্যবহার করতে পারবেন অথবা ফ্রেশ হলুদের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর লাগছে মধু, মধুটা আমি সব শেষে ব্যবহার করব। আমি এখানে 3 কাপ ড্রিঙ্কসের জন্য 3 কাপ পানি নিয়ে নিয়েছি। পানিটা সামান্য গরম হয়ে এলে দিয়ে নিচ্ছি লবণ 1.5 চা চামচ পরিমাণে। নিয়ে নিয়েছি 3টা লং, 3টি সাদা এলাচ আর 3 টুকরো দারচিনি। যেহেতু 3 কাপ তাই আমি সবগুলো 3টা করে নিয়ে নিয়েছি। 1 কাপের জন্য একটা একটা করে পিস নিলেই হয়ে যাবে। নিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, আর 1 কাপের জন্য 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলেই হয়ে যাবে। 2টে রসুনকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর কিছু আদাও স্লাইস করে কেটে নিয়েছি, যা আমি এখনই দিয়ে নেব। তবে চাইলে আপনারা রসুন আর আদাটাকে কুচি করেও কেটে নিতে পারবেন, তবে আদাটা পরবর্তীতে ব্যবহার করব তাই আমি স্লাইস করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ সামান্য ফুটে উঠলেই দিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। তবে 1 কাপের জন্য 1 টেবিল চামচ লেবুর রস ব্যবহার করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার সবগুলোকে ফুটতে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে, আর 5 মিনিট পরে আমি এখানে দিয়ে নেব 1.5 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াই এই ড্রিঙ্কসের মেইন উপাদান, আর হলুদ অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, যা আমরা কম বেশি সবাই জানি। হলুদের গুঁড়োটা এই ড্রিঙ্কসের সাথে খাওয়ার ফলে শরীরের ব্যথাটাকে কন্ট্রোল করবে। এবার আরও 5 মিনিটের জন্য সবগুলোকে ফুটিয়ে নেব খুব ভালোভাবে। জাস্ট 10 মিনিটেই হয়ে গেল উপকারী এই ড্রিঙ্কসটি। এবার এটিকে ভালো করে ছেঁকে নেব। এবার আমি এখানে দিয়ে নেব 1.5 চা চামচ মধু। 1 কাপের জন্য 1.5 চামচ মধু ব্যবহার করতে হবে। মধুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা গরম গরম খেতে হবে। গরম গরম গলায় সেঁক দিয়ে খেতে হবে। কোনো অবস্থাতেই ঠান্ডা করে এই ড্রিঙ্কসটি খাওয়া যাবে না। আরেকটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, ড্রিঙ্কসটি বেশিক্ষণের জন্য সংরক্ষণও করা যাবে না। দিনে এটা 2বার খেতে পারবেন, আর 2বারই সাথে সাথে বানিয়ে সাথে সাথে। এবার সেই সিদ্ধ আদা থেকে কিছুটা আদা এখানে দিয়ে নিচ্ছি, আর এটা ড্রিঙ্কসের সাথে অবশ্যই খেতে হবে। হয়ে গেল হলুদ দিয়ে আমার হট ড্রিঙ্কসটি। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর পরিবারের অন্য সদস্যদেরকেও খেতে বলবেন। আশা করছি এটা খেয়ে আপনাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।